গরু পেলে লেগেছিল এইমাত্র, গরু এর মধ্যে পেলে লেগেছিল, আমি ভয় পেয়েছি। এই যেখানে একজন আছে, এই কালকে এদের ব্লগে ছিল তো তুইন ভাই আমাদের, এই তো আমার বোন, আমার বোনের বন্ধু, এই তো আমি যারা শিবির করেছে আগে থেকে তারাই পাউডার দিবে অর্গানিক পাউডার দিবে। ওই যে ওখানে আমাদের গরু, এটা ছেড়ে এখানে আসি। এটা আমাদের গরু খুবই ভয়ানক হয়ে গিয়েছে, রেগে গিয়েছে আমাদের গরু। সবাই সাবস্ক্রাইব শেয়ার করবেন, এই মাত্র একটু আগে করলে যাও দেখে আসি। এর আগে আরেকটি গরু কুরবানি দেওয়া হয়েছে, আপনারা দেখতে চাইলে এর আগের ব্লগটিতে দেখতে পারেন কুরবানি। আমরা কালকে চানিদের ব্লগ ছেড়েছি, আপনারা ব্লগ এভাবে আরো ব্লগ এরকম ব্লগ আরো চাইলে এখন এই যে আমার বোন, এই যে আমার বোনের ফ্রেন্ড হাইতাব একটা, ওই তো আমাদের গরু যাচ্ছে। ওই তো এই গরু দেওয়া শেষ, এখানে এটাও শেষ। এই গরুটা দেখতে চাইলে এক্ষুনি আগের ব্লগটিতে আসেন। এই যেটা
কথা হচ্ছে কথা শুনছে এই গরুর চামড়া কাটা হচ্ছে। দেখুন অনেক লোক এখানে। এখানে আমাদের গরু বাঁধা হচ্ছে, এই গরু হয়েছে, এই গরু চামড়া কাটা হচ্ছে এবং আমার বোন আসতেছে। বাংলা কথা বুঝিস না আবার ওদিকে ওই গরু কালকে একটি ব্লগ ছাড়া, কালকে দুটি ব্লগ ছাড়া হয়েছে, পার্ট 1 এবং পার্ট 2। এই তো আমার বন্ধু সাগর, এটা হাইদে, এটা সাব্বির। তুমি আমার জামাইকে কি করলে করে আমার বোন রেখে গিয়েছে। কাটা হবে সে সাগর সাগর হচ্ছে। তো আমরা ওই সাইডে যাই। আমাদের দেখতে হচ্ছে একটা পিকচার বলে দেখতেছে।
আরে বাবা এটাই বড় তো আমার বোনেরা ওইদিকে আছে সবাই। ওখান থেকে আরেকটা গরু আসতেছে, ওইটা এখানে যেখানে হচ্ছে আমাকে সে ডাকতেছে, কি হচ্ছে বলো? হ্যাঁ দেখিয়েছি। তো ব্লগটা কিন্তু অনেক বড় হতে যাচ্ছে আশা করি, এবং এই গরুটাকেও করে দেখাবো। এই তো এখানে কুরবানি দেওয়া হচ্ছে। আর একটা গরু আছে, ওই যে কি বলবি বল। এই যে সবাই, পরিবেশটা খুবই শান্ত, সবাইকে ঈদ মোবারক, আবারও ঈদ মোবারক। 11 মিনিট। তারাও কিন্তু একজন ফ্রি ফায়ারের মোস্ট বিউটিফুল কিন্তু ভিভ্যাস আছে, কিন্তু প্লেয়ার, কিন্তু একটা প্রো প্লেয়ার। তোর আইডির নাম কি বল? আইডির নাম সাগর ভাই, সবাই লাইক দিয়ে যান। তোর ইউটিউব চ্যানেল আছে, নাম কি? ইউটিউব চ্যানেল নাই, ওই যে আমাদের করে দিচ্ছি সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই তো আমাদের গরু। আমাদের গরু এটি। যদিও কেউ ভিডিও দেয় না, আমি দিলাম ইউটিউবে, আপনারা খারাপ কিছু কমেন্ট করবেন না। কয়েকদিন আপনারা ভালো রেসপন্স দিচ্ছেন, এগুলো লাগাতার ব্লগ দিচ্ছি। ওই দিকে আরেকটা গরু ফেলানো হয়েছে, এদিকে সামনা ফেলা হয়েছে, ওইদিকে শোনা আসতেছে। ওই গরুর দাও প্রায় শেষ। হ্যাঁ, এগুলো এখন লাফাচ্ছে, এগুলো আরো আগে শেষ, এগুলো চামড়া ফেলা শেষ। এবং আমার বন্ধু সাগর, সাগর একটু ক্যামেরাটা ধর। একটু দেখাবো, কিছুক্ষণ পর ব্লগটা আমি এন্ড করবো। এই গরুটা শেষ, তো দেখি ওই গরুটার দিকে যাই একটু। এই গরুটা সবাই বলতেছে পাগলা গরু, আমারও মনে হয় পাগলা গরু। এইটা সাগর, সাগর, তো এটা আমার ক্যামেরাম্যান সাগর। আজকের অনুকূলে ব্লগ দিব না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ঈদ মুবারক, ঈদ মুবারক।